হ্যালো গাইজ, গুড মর্নিং। দিস ইজ আফসানা ফ্রম আপসারিক। ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার নিউ ভিডিও। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর তোমাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যেহেতু আনবক্সিং চলছে। হ্যাঁ, এটা একটা আনবক্সিং ভিডিও। তো দেখো আমরা কি আনবক্সিং করছি। অ্যাকচুয়ালি কি জানো তো, যখন আমার বিয়ে হয়েছিল তখন সংসারে কিচ্ছু ছিল না, তারপর আমরা দুজন মিলে আস্তে আস্তে সংসারটাকে গড়ে তুলছি। এটার মজাটাই অন্যরকম, অনুভূতিটাই অন্যরকম। যদি সব কিছু থাকে তাহলে পাওয়ার কোনো আশা বা কেনার কোনো ইচ্ছে সেটা থাকে না, বা যখন কিছু থাকে না তখন একটা আলাদাই অনুভূতি থাকে। তো দেখো, এই যে পিজনের একটা এয়ার ফ্রায়ার আমরা অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, যেটা আসতে লেট হয়েছে বাট ফাইনালি এসে গেছে। তো আমার বরের কভারটা আনপ্যাকিং করা হয়ে গেছে। এখন আমাদের তীব্র প্রচেষ্টা চলছে যে কার্টুনের মধ্যে থেকে এয়ার ফ্রায়ারটাকে বের করে নেওয়ার। তো ফাইনালি আমরা সাকসেসফুল হয়েছি, আমরা এয়ার ফ্রায়ারটাকে বের করে নিলাম। তো এইখানে আমরা 4.2 লিটারের পিজনের একটা এয়ার ফ্রায়ার অর্ডার করেছিলাম। এয়ার ফ্রায়ারটা আমাদের কেন প্রয়োজন? আমরা সবাই তেলে ভাজা খেতে খুব পছন্দ করি, কিন্তু বেশি তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকারক। সেই জন্য এয়ার ফ্রায়ারটা হলে কি আমরা ধরো এয়ার ফ্রায়ারে বসিয়ে দিলাম কোনো কিছু উইদাউট অয়েল, বা সামান্য একটু অয়েল লাগে, অনেক সময় অয়েলটা লাগেও না। তো সেটা বসিয়ে দিয়ে নিজের মতো কাজ করলাম। এটা তুমি সেট করে দিলে কেমন, কত ডিগ্রি সেন্টিগ্রেড বা কতটা টাইমের জন্য, তারপর এটা নিজের মতোই অটোমেটিক কিন্তু হয়ে যায়। তো এটা অনেক ভালো। আর সত্যি কথা বলতে, আমরা যারা ওয়ার্কিং হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ওয়ার্কিং, তাদের জন্যও ভালো। অনেক সময় আমাদের তেলে ভাজা খেতে খুব ইচ্ছে করে, আর আমাদের এখন খেতে সত্যিই খুব ভালো লাগে। তো সেই জন্যই এয়ার ফ্রায়ারটা আরও নেওয়া। তো আমরা একবার খুলে দেখে নিলাম যে এয়ার ফ্রায়ারটা ঠিক আছে কিনা বা ব্রোকেজ আছে কিনা। আমি আমার হাজব্যান্ডকে বললাম একবার ভালো করে দেখে নাও। তো না, কোনো ব্রোকেজ নেই। কালারটা তো আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। তো এখানে আমার বর এয়ার ফ্রায়ারটাকে প্লেসমেন্ট করে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমরা আগেই সব কিছু পয়েন্ট করে রেখেছিলাম, সেই জন্যই আমরা ভাবলাম কি এখানে প্লেসমেন্ট করা যাক। তো আমরা প্লেসমেন্ট করে দিলাম। তারপর এখানে আমার বর সব অন করে দেখে নিচ্ছে যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো হ্যাঁ, সবই ঠিকঠাক আছে। আর আমার প্রচেষ্টা যে ওপরের এই কাগজটা তুলে ফেলার, বাট আমার বর বলছে না, যতদিন এটা থাকছে থাকুক না, তোমার কি এত তাড়া কেন। বাট ওই যে মনের মধ্যে একটু করছে যে এটা তুলে ফেলি। তো যাই হোক, আমি আর তুললাম না। আর এখানে সব কিছু সিস্টেমটা আমরাও দেখে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার মতো কে কে নিজেদের সংসার এভাবে গুছিয়ে নিচ্ছ সেটা অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে। আর আমার ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।